আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টার সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সামনে যে বাইকটা দেখতে পারতেছেন এটা হচ্ছে 4V। তো 4Vর সাউন্ডের সমস্যা। তো দেখেন আমরা কিভাবে সাউন্ডটা অ্যাডজাস্ট করি। তো এখন আমরা খুলে নিয়ে দেখতেছি যে আসলে কোথায় কি সমস্যা। তো এখন আমরা ট্যাবিট কভারটা খুলে নিয়েছি, এবার দেখব ইনটেক এবং এক্সজস্ট ভালভের মাপ কত। এখানে দেখেন আমরা এখানে 10 ঢুকাইছি, 10টা ফ্রিভাবে যাইতেছে। তো এরপরে আমরা এখন 15 mm যেটা আছে সেটা দেখব। মানে এখানে আমরা যেটা দেখলাম এটা বেশি লুজ, এবার দেখেন 15। তো দেখা যাক 15 কত হয়ে আছে। এখানে 15টাও ফ্রি হয়ে আছে। তো দেখা যাক এবার তাহলে 20 ঢুকানো যাক, যে ইনটেক ভালভের আসলে মাপটা কত হয়ে আছে এটা আমাদের খেয়াল রাখতে হবে, কারণ এটার কারণেও গাড়িটির সাউন্ড ফাটে। তো এবার আমরা যেটা করে নিলাম 20। তো এই যে এর তারপরে যেটা করছি সেটা হচ্ছে 25। এখানে 25-এ যায়, ঠিক আছে। তো এটার যে সঠিকটা আমরা সেটা করব। এবার হচ্ছে এখানে যে এক্সজস্ট ভালভটা ঠিক আছে 10, এখানে 0.10 হয়ে আছে। তো যাই হোক, এখানে এক্সজস্ট ভালভ ঠিক আছে। এখন আমরা এটা অ্যাডজাস্ট করে দিব সঠিকভাবে। তো দেখা যাক তারপরে সাউন্ডের কি অবস্থা হয়। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আসলেই এইরকম অবস্থা থাকলে গাড়ির সাউন্ড অনেক বাজে এবং খারাপ হবে, রেডি পিক আপ পাওয়া যাবে না। তো এখানে ইনটেক থাকতে হবে 0.05 mm। তো এটা আমরা সেই ক্ষেত্রে এটা আমরা অ্যাডজাস্ট করাই নিচ্ছি। এই তো আপনারা দেখেন আমরা কিভাবে অ্যাডজাস্ট করি। তো এখানে যদি আপনার গাড়িটা থাকতো সামনের দিকে যাবে, আপনি যখন পিক আপ দেবেন মনে হচ্ছে গাড়ি পিছন দিকে টেনে ধরতেছে। তো এই অবস্থা ছিল গাড়িটার, আর গাড়িটার টপ স্পিড করতেছিল না, সেই জন্য আমরা এটা সঠিকভাবে অ্যাডজাস্ট করে দিই। এখন বাংলাদেশের সব শক্তিশালী এরা, গ্রুপেরও অভাব নাই। হ্যাঁ, আজ একই একটা আছে, আপনি একটি দেখলাম না, আপনি কত চালায় এত বড়, আজ এক সময় কত চালায় এর লাগানি বয়। তো এখন আপনারা গাড়ির সাউন্ডটা শোনেন, দেখেন কি অবস্থা।